হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো পৃথিবীর সবচেয়ে দামি তিনটি পাখি। পৃথিবীর সবচেয়ে দামি তিনটি পাখির মধ্যে একটি হচ্ছে তুকান। তুকান হচ্ছে পৃথিবীর সবচেয়ে দামি পাখিগুলির মধ্যে একটি। এগুলি প্রায় 40 প্রজাতির হয়ে থাকে। সাধারণত তারা বাসাতে 2টি সাদা ডিম দেয় এবং তারা গাছের পাখি এবং কাঠের মধ্যে ফলন করে বাসা বাঁধতে পছন্দ করে এবং ডিম পেটে উঠলে বাচ্চারা পুরো উলঙ্গ হয়ে উঠবে এবং কোনো উৎসাহ ছাড়াই তুকানরা আবাসিক ব্রিডার বা মাইগ্রেশন করে না। তুকান সাধারণত জোড়া বা ছোট পালের মধ্যে পাওয়া যায়। তারা কখনো কখনো বিল বা বেড়া দিয়ে, যা বিজ্ঞানীরা অনুমান করে যে তারা আধিপত্যের শ্রেণীবিন্যাস প্রতিষ্ঠার জন্য এগুলা করে। আফ্রিকা এবং এশিয়া মহাদেশের হর্নবিল গুলোতে এই তুকান পাখিটি খুব বেশি দেখা যায়। এই পাখি গোষ্ঠীর নাম টুপি শব্দ বা টুকানা থেকে পর্তুগিজ হয়ে তুকান শব্দে পরিণত হয়েছে। তৃতীয়ত হচ্ছে পৃথিবীর সবচেয়ে দামি পাখিগুলোর মধ্যে একটি মাকাও। মাকাও হলো নিউ ওয়ার্ল্ড তোতা পাখির মতো একটি, যা দীর্ঘ লেজ যুক্ত এবং প্রায় রঙিন। এগুলো উদ্ভিদ বা তোতা হিসাবে জনপ্রিয়, যদিও বর্ণের বিভিন্ন প্রজাতির সম্পর্কে সংরক্ষণের উদ্যোগ রয়েছে। মাকাও বিভিন্ন কালারে হয়ে থাকে। এই পৃথিবীর সবচেয়ে দামি পাখির মধ্যে একটি হচ্ছে মাকাও। বিভিন্ন ধরনের পিতৃশিদে এবং জেনারের মধ্যে 6টি মাকাও হিসেবে শ্রেণীবদ্ধ করা হয়েছে। তারা হলো প্রিমোলিউস প্রজাতির সদস্যদের দ্বারা স্থাপন করা হয়। তারা পূর্ববর্তীতে মাকাও নামে পরিচিত। মাকাও স্থানীয় আমেরিকা এবং উত্তর আমেরিকা খুব বেশি পাওয়া যায় এবং একটি মাকাও কিনতে হলে প্রায় 5 থেকে 6 লক্ষ টাকা আপনাকে কিনতে হবে। এই পাখিগুলো খুবই দৃঢ় প্রজাতির এবং প্রজনন খুবই কম, তাই এই পাখিগুলোর দাম খুবই বেশি। যারা শৌখিন পাখি পালতে ভালোবাসেন তারাই এই মাকাগুলো আশা রাখে। মাকাগুলো খুব সুন্দর, মানুষের মতো কথা বলতে পারে। দ্বিতীয়ত আমি কথা বলবো কাকাতুয়া সম্পর্কে। প্যারট জাতীয় পাখি কাকাতুয়া পৃথিবীতে সবচেয়ে দামি পাখির মধ্যে একটি স্থান দখল করে নিয়েছে এই পাম কাকাতু, যাকে গলিয়াত কাকাতু বা দুর্দান্ত কালো কাকাতু বলা। এরা নিউ গিনি, ওরদ্বীপ বা ক্যাপিওর উপদ্বীপে বাস করে। কাকাতুয়া পরিবারের একটি বড় ধূসর এবং কালো তোতা হচ্ছে এই মাকাও। এটি একটি খুব বড় কালো এবং চঞ্চল প্রকৃতির হয়ে থাকে। বিভিন্ন শ্রেণীভেদে, বিভিন্ন স্থান ভেদে ওরা লাল বেঁচে হয়ে থাকে। পাম কাকাতুয়া গুলো মূলত জার্মানের প্রাকৃতিবিদ জোহান ফ্রিডরিচ গ্যামলিন 1744 সালে এটি আবিষ্কার করেছিলেন এবং এর নির্দিষ্ট নাম প্রোগ্রেসের ল্যাটিন প্রবাদ বিশেষণ থেকে আর্টের জন্য কালো, তাই লম্বা পাতলা নাক সহ একটি কালো ঠোঁট রয়েছে। মাকাগুলার ঠোঁট খুবই শক্ত এবং যে কোনো ধরনের বাদাম জাতীয় খাবার ওরা খেতে পছন্দ করে। একটি মাকাও কিনতে হলে আপনাকে প্রায় 5 থেকে 6 লক্ষ টাকা গুনতে হবে এবং এগুলা সরাসরি নর্মাল বাজারে পাওয়া যায় না। এগুলা খুবই রেয়ার এবং দুর্লভ পাখি। হ্যাঁ বন্ধুরা, এরকম আনকমন ইন্টারেস্টিং ভিডিওগুলো পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সঙ্গে থাকবেন এবং লাইক শেয়ার দিয়ে বন্ধুদেরকে এরকম আনকমন এবং ইন্টারেস্টিং ঘটনাগুলো জানতে সহায়তা করবেন। সবাইকে ধন্যবাদ।